সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি প্রীতি ও ভালোবাসা রেখে শুরু করছি আজকের এই ভিডিও। দর্শক, বরাবরের মতো আপনারা দেখছেন মুক্কা এগ্রো ইউটিউব চ্যানেল, আর আপনাদের সাথে আছি আমি হাফেজ নজরুল ইসলাম। দর্শক, অনেকে আমাকে বিভিন্ন জায়গা থেকে ফোন করেন যে আসলে দেশি, সোনালি, ফার্মি, টাইগার এই সমস্ত মুরগি যখন আমরা ডিম উৎপাদনের জন্য পালন করি সেক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হই। সেটি হচ্ছে যে বয়স হওয়ার পরও মুরগি ডিম দিতে চায় না, অথবা মুরগির পার্সেন্টেজটা কম, ডিমের পার্সেন্টেজটা কম। অর্থাৎ যেখানে প্রতিদিন ডিম দেওয়ার কথা অথবা সেখানে 5-7 দিন পরে একটা ডিম দিতেছে, অথবা 100টা মুরগি থাকলে সেখানে 10-15টা 20টা ডিম দিতেছে, বাকি মুরগিগুলো ডিম দিতেছে না কেন? অনেকে আবার বলেন যে ভাই ডিমের সময় আমি মুরগিকে কোন খাবারটা দেবো এবং কোন কোন কাজ করলে কোন খাবার দিলে ডিম বেশি পারবে এবং ডিমের পার্সেন্টেজটা ভালো থাকবে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার একটি অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক, আমরা যারা দেশি, সোনালি, ফার্মি অথবা টাইগার মুরগি ডিম উৎপাদনের জন্য ব্যবহার করি, ডিম উৎপাদনের জন্য নিই, তো আমরা সর্বপ্রথম সাধারণত শুরু অবস্থা ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়াবো। এতে করে ব্রয়লার স্টার্টার কিন্তু একটা প্রোটিন, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিটামিন আছে। এই ভিটামিনের ফলে কি হবে, আপনার বাচ্চা তো সুস্থ সবল থাকবে। বাচ্চা অবস্থায় কিন্তু আপনার মুরগি একটা সুস্থতার প্রয়োজন আছে, ভিটামিনের প্রয়োজন আছে। ওই ফিডটা যখন খাওয়াবেন আপনাকে বাড়তি কোনো ভিটামিন ইউজ করা লাগবে না, আমরা করি না। তো এতে করে ইনশাল্লাহ আপনার বাড়তি কোনো ভিটামিন ইউজ করা লাগবে না। দ্বিতীয় আরেকটা বিষয়, আমরা এই ফিডটা খাওয়াবো 40-45 দিন বা 1.5 মাস পর্যন্ত বা 35 দিন পর্যন্ত। এর পরবর্তী সময় আমরা কিন্তু সোনালি গোয়ার, অনেকে ব্রয়লার গোয়ার খাবান, তাদেরকে বলবো যে সোনালি গোয়ার খাওয়াবেন। ব্রয়লার গোয়ার খাওয়ালে আপনার মুরগি কিন্তু পর্যাপ্ত ওয়েট এসে যায়, এই জন্য মুরগি ডিম দিতে চায় না, মুরগির গায়ে চর্বি হয়ে যায়। তো আমরা কিন্তু সোনালি গোয়ারটা ব্যবহার করি, আপনারাও সোনালি গোয়ার ব্যবহার করবেন। সোনালি গোয়ারটা কিন্তু আমরা 4 মাস, 4.5 মাস অথবা 5 মাস পর্যন্ত দিব। অর্থাৎ মুরগি যখন ডিম আসবে ভাব অথবা ডিম আসা শুরু করছে বা ডিম আসার 1 মাস পূর্বে, ওই তখন পর্যন্ত আমরা কি করব, সোনালি গোয়ারটা ব্যবহার করব। সোনালি গোয়ারটা ব্যবহার করার পরে আমরা সরাসরি লেয়ারে চলে যাব। অর্থাৎ লেয়ার 1 ফিড, যেটা বিখ্যাত ফিড ডিমের জন্য। আপনি সোনালি, দেশি, টাইগার, ফার্মি মুরগি, লেয়ার মুরগি পালন করেন, যে পালন করেন না কোনো এই মুরগি সেক্টরে, অর্থাৎ ডিমের সময় কিন্তু আপনাকে লেয়ার 1 ফিডটা অবশ্যই দিতে হবে। আর লেয়ার 1 ফিডটা দিলে আপনার মুরগির ডিমের পার্সেন্টেজটা ভালো থাকবে এবং বয়স হওয়ার পরও মুরগি ডিম দিবে এবং ডিমের ধারাবাহিকতাও ভালো থাকবে। এর পরবর্তী আরেকটা বিষয় হচ্ছে যে লেয়ার 1 ফিডটা তো আমরা দিলেন, ডিমের সময় মুরগিকে কোন ওষুধটা ব্যবহার করব, কোন ওষুধ ব্যবহার করলে মুরগি ভালো থাকে, সতেজ থাকে এবং ডিমের পার্সেন্টেজ ভালো থাকে। আমরা সেই সময় কিন্তু একটা ক্যালসিয়ামের প্রয়োজন আছে মুরগির, যে মুরগিটা কিন্তু আপনাকে 4 বীজ দিতেছে, ডিম দিতেছে, এই সময় কিন্তু আপনাকে ক্যালসিয়ামের প্রয়োজন আছে। এই সময় কিন্তু আমরা ক্যালসিয়াম ইউজ করতে হবে। ক্যালসিয়ামটা আমরা সাধারণত করি স্কোয়ার কোম্পানি ক্যালপ্লেক্স। তো আপনারা চাইলে কিন্তু ক্যালপ্লেক্সটা ব্যবহার করতে পারেন অথবা অন্য কোনো কোম্পানিটাও ব্যবহার করতে পারেন। আমরা সাধারণত এটা ব্যবহার করি। আর দ্বিতীয় একটা বিষয় হচ্ছে এই মুহূর্তে কিন্তু মুরগির একটা মাল্টিভিটামিনের প্রয়োজন আছে, সেক্ষেত্রে একটু ইসেল ব্যবহার করবেন, আপনার ডিমের পার্সেন্টেজটাও ভালো থাকবে, মুরগিটাও সতেজ থাকবে। আপনার চাইলে কিন্তু ইসেলটাও ব্যবহার করতে পারেন যে কোনো একটা কোম্পানির। এরপরে আরেকটা ওষুধ হলো জিঙ্ক, একটু ভিটামিন দিবেন হালকা, আর চাইলে দিতে পারেন, না চাইলে কিন্তু অত দেওয়ার দরকার নাই। এ সময় ইসেল দিলে সারে, আর পারলেন একটু জিঙ্ক খাওয়ানোর চেষ্টা করবেন। এই কাজগুলো করলে ইনশাল্লাহ আমার মুরগির পার্সেন্টেজটা, ডিমের পার্সেন্টেজটা ভালো থাকবে। আর দ্বিতীয়ত হলো আপনাকে যে মুরগি পালন করেন না করেন, অর্থাৎ আপনি যদি দেশি মুরগি পালন করেন, অবশ্যই আপনাকে উন্নত জাত বেছে নিতে হবে, যেটা আমাদের অরিজিনাল দেশি মুরগি প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে আমরা যেটা পালন করি, লালন পালন করি বাড়িতে, ওই দেশি মুরগির জাতটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। অন্য সোনালি, পাম্মি, দেশি বিভিন্ন জাতের মুরগি দিয়ে খরচ হয়ে যখন ওই মুরগিটা আসবে তখন কিন্তু ডিমের পার্সেন্টেজটা ভালো থাকবে না, এতে করে আপনি লসের সম্মুখীন হবেন। তো অবশ্যই আপনাকে যখন যে কোনো একটা জাত সিলেক্ট করবেন দেশি মুরগি, সেটা পিওর দেশি মুরগির জাত সিলেক্ট করতে হবে, এতে করে ইনশাল্লাহ আপনার ডিমের পার্সেন্টেজটা ভালো থাকবে। দর্শক, আরেকটি কারণ হলো আমরা ডিমের সময় কিন্তু মুরগিকে পর্যাপ্ত আলো দিই না। ডিম যখন মুরগি ফাড়া শুরু করে তখন কিন্তু মুরগিকে 16 ঘন্টা আলো দিতে হয়। অর্থাৎ দিনে রাতে মিলে যদি অর্থাৎ সকালবেলা যদি সূর্য 6টা বাজে উঠলো, আবার সন্ধ্যা 6টা বাজে ডুবে গেল, তখন আমরা কিন্তু 12 ঘন্টা সময় পাচ্ছি।
12 ঘন্টা কিন্তু মুরগি আলো পাইছে, তাহলে আরও 4 ঘন্টা দরকার আছে। আরও 4 ঘন্টা আপনাকে রাতে দিতে হবে, অর্থাৎ মাগরিবের পর থেকে আরও 4 ঘন্টা লাইট জ্বালাতে হবে। অথবা দিনে যদি আপনি 13 ঘন্টা আলো পান তাহলে মাগরিবের পর থেকে 3 ঘন্টা আলো জ্বালাতে হবে। এভাবে আমরা কিন্তু 16 ঘন্টা মুরগিকে নিয়মিত আলো দিতে হবে, তা না হলে কিন্তু আপনার মুরগির ডিমের পার্সেন্টেজটা ভালো থাকবে না। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু আমি যে থিওরিগুলো বলছি এভাবে করলে কিন্তু আপনার ডিমের পার্সেন্টেজটা ভালো থাকবে, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন এবং লসের সম্মুখীন হবেন না। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন আর উপকার পেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।